हेलो एंड वेलकम बैक एवरीवन। आजकल भिडियोते आलोचना करब वेस्ट बेंगल प्राइमरी टेटर एनवायरमेंटल स्टाडिजे सिलेबस थेके एमसीक्यू। तुम्हारा जो सिलेबसटी देखो सेखाने तुम्हारा देखते पाबे एकटी टॉपिक आछे काज एवं खेला, काज ओ खेला, दैट मीन्स वार्क एंड प्ले। ये टॉपिकटी थेके सिलेक्टिव एमसीक्यू आजकल भिडियोते आलोचना करब। देखो फर्स्ट क्वेश्चन, एक टाना सारा दिन काज करले काजेर मान बृद्धि पाए, काजेर मानेर कोनो परिवर्तन है ना, काजेर मानेर अवनमन घटे, एदेर कोनोटी नय। सठिक उत्तरटी हलो एक टाना सारा दिन काज करले काजेर मानेर अवनमन घटे। नेक्स्ट क्वेश्चन, खेला निम्नेर कोनटी घटाय, मानसिक एवं शारीरिक विकास घटाय, मानसिक विकास घटाय, शारीरिक विकास घटाय, कोनोटाई नय। सठिक उत्तरटी हबे मानसिक एवं शारीरिक दुटोरी विकास घटाय खेला बा प्ले। खेलाधूला, नेक्स्ट क्वेश्चन, खेलाधूला चरित्र गठने सहाज्य करे, नियमानुवर्तिताय सहाज्य करे, नेतृत्व देवार क्षमता बाढ़ाय उपरेर सबकटी। सठिक उत्तरटी हबे खेलाधूला चरित्र गठने सहाज्य करे, नियमानुवर्तिताय सहाज्य करे, नेतृत्व देवार क्षमता बाढ़ाय सबकटी, उपरेर सबकटी हलो एटी हबे सठिक उत्तर। नेक्स्ट क्वेश्चन, काज एवं खेला एर संगे कोन शब्दटी जुक्त, क्रिया परिश्रम, तीन नम्बर बोलेछे एक एवं दुई उभय कोनोटी नय। सठिक उत्तरटी हबे थ्री, क्रिया एवं परिश्रम उभयकेई बोझाय, काज एवं खेला एर साथे उभय जुक्त, क्रिया एवं परिश्रम। सठिक उत्तरटी हबे तीन नम्बर। नेक्स्ट क्वेश्चन, काजेर माध्यमे लक्ष्य पूरण करा जाय, खेलार माध्यमेओ करा जाय, आनंद लाभ, शारीरिक गठन, चरित्र गठन, लक्ष्य पूरण एवं आनंद लाभ। सठिक उत्तरटी हबे लक्ष्य पूरण एवं आनंद लाभ। काजेर माध्यमे लक्ष्य पूरण करा जाय, खेलार माध्यमेओ करा जाय, लक्ष्य पूरण एवं आनंद लाभ। नेक्स्ट क्वेश्चन, काजेर मंद ओ भालो दुटो दिक, खेला मंद दिक, भालो दिक, भालो मंद कोनोटी नय। काजेर मंद ओ भालो दुटो दिक, खेलारो दुटो दिक भालो एवं मंद। केउ जदि सब समय धरे नाओ कम्पिउटार गेम खेलछे सेक्षेत्रे सेटी हलो खेलार मंद दिक, काजेई खेलार दुटो दिकई रयेछे, भालो दिक रयेछे चरित्र विकाशे साहाज्य करे, शारीरिक विकाशे साहाज्य करे, आबार मंद दिकओ रयेछे जे सब समय जदि केउ खेलाधुलाते ব্যস্ত থাকে এবং তার যে পড়াশুনো সেটাকে বাদ দিয়ে তাহলে সেটি কিন্তু মন্দ দিক। কম্পিউটার গেম যদি সবসময় খেলতে থাকে তাহলে সেটি চোখের পক্ষেও খারাপ। নেক্সট, কাজের মধ্যে থেকে খেলা বেশি আনন্দদায়ক, বেশি সফল, এক এবং দুই উভয় কোনোটি নয়। কাজের মধ্যে থেকে খেলা বেশি আনন্দদায়ক এবং বেশি সফল, সঠিক উত্তরটি হবে তিন, এক এবং দুই উভয়ই। ओके, नेक्स्ट क्वेश्चन, मानुषेर अवसर काटानोर एकटी उपाय हलो काज खेला, काज एवं खेला कोनोटी नय। मानुषेर अवसर काटानोर एकटी उपाय हलो खेला। ओके, अवसर काटानोर उपाय बला हयेछे। नेक्स्ट, नियमानुवर्तिता, नियमानुवर्तिता काजेर अंग, खेलार अंग, तीन नम्बर बोलेछे काजेर एवं खेलार उभयेरई अंग কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে কাজ এবং খেলার উভয়েরই অঙ্গ হলো এই নিয়মানুবর্তিতা। নেক্সট কোশ্চেনে চলে যাই, মানসিক বিকাশ ঘটে কাজের মাধ্যমে, খেলার মাধ্যমে, সিনেমা দেখার মাধ্যমে, সবকটি মানসিক বিকাশ ঘটে খেলার মাধ্যমে। দেখো এখানে সিনেমা দেখার মাধ্যমে বলেছে, সিনেমা দেখা সেটি কী ধরনের সিনেমা যদি বলা হতো শিক্ষামূলক সিনেমার মাধ্যমে তখন সেটি কিন্তু তখন উত্তরটি হতো সবকটি। মানসিক বিকাশ ঘটে কাজের মাধ্যমেও ঘটে, কাজ যত ভালো কাজ সৃজনশীল কাজ হবে তার মাধ্যমে তার বিকাশ ঘটবে, এবং খেলার মাধ্যমে তো অবশ্যই ঘটে। কিন্তু এই অপশানগুলির মধ্যে সঠিক উত্তরটি হলো খেলার মাধ্যমে মানসিক বিকাশ ঘটে। নিচের কোনটি অর্থের মাধ্যমে শখ পূরণের উদাহরণ নয়, প্রাচীনকালের দুষ্প্রাপ্য দ্রব্য সংগ্রহ, স্ট্যাম্প সংগ্রহ,
পয়েন্ট সংগ্রহ, দাবা খেলা, নিচের কোনটি অর্থের মাধ্যমে শখ পূরণের উদাহরণ নয়? এগুলি দেখো, দ্রব্য সংগ্রহ, দুষ্প্রাপ্য দ্রব্য সংগ্রহ, স্ট্যাম্প সংগ্রহ, কয়েন সংগ্রহ, এগুলি অর্থের মাধ্যমে শখ পূরণের উদাহরণ। দাবা খেলা এটি অর্থের মাধ্যমে শখ পূরণের উদাহরণ নয়। সঠিক উত্তরটি হলো দাবা খেলা। নেক্সট, কাজ খেলা একইভাবে ব্যবসা, কাজ একটু খেলা, ব্যবসা একটু কী হবে? দেখো, যখন কাজ করতে করতে অবসাদগ্রস্ত হয়ে পড়া মানে পড়ে কেউ, তখনই খেলাধুলো করার প্রয়োজন। ঠিক একইভাবে ব্যবসা যখন করতে করতে কেউ অবসাদগ্রস্ত হয়ে পড়ে, তখন তার দরকার হলো শখ। কাজের সাথে যেভাবে খেলা রিলেটেড, ব্যবসার সাথেও শখ রিলেটেড। অর্থ হবে না, কারণ ব্যবসার ফলে অর্থ উপার্জন হয়, কিন্তু কাজের ফলে কখনো খেলা হয় না। কাজেই অপশানটা বোঝো, কাজ একটু খেলা, ব্যবসা একটু কী হবে? শখ, খেলা, অর্থ, আনন্দ, ব্যবসা একটু শখ। ওকে, কাজের সাথে যেভাবে খেলা সম্পর্কযুক্ত, ব্যবসার সাথে সেইভাবে শখও সম্পর্কযুক্ত, এই অপশান অনুযায়ী। নেক্সট, জন্মের সঙ্গে সঙ্গে খেলার মাধ্যমে কাজ শেখে না বাঘ, সিংহ, মানুষ, গরু। যদি প্রাণীদের খুব ভালোভাবে অবজার্ভ করো, তাহলে দেখতে পাবে বাঘ, সিংহ, গরু এরা সবাই খেলার মাধ্যমে কাজ শেখে। একমাত্র জন্মের সঙ্গে সঙ্গে খেলার মাধ্যমে কাজ শেখে না হলো মানুষ। ওকে, সেই জন্যই প্রাইমারি শিক্ষাতে বলা হয় যে ছাত্রছাত্রীদের খেলার মাধ্যমে শিক্ষা শেখানো, খেলার মাধ্যমে শিক্ষাদান করা। অন্যান্য প্রাণীদের যদি বিকাশ দেখো, তাহলে বাঘ, সিংহ, গরু, অন্য কোনো পশু পাখি, তারা কিন্তু জন্মের সঙ্গে সঙ্গে খেলার মাধ্যমে কাজ শেখে। সঠিক উত্তরটি হবে এখানে শেখে না বলেছে মানুষ। নেক্সট, রান্নাঘরে মাকে সাহায্য করে পুত্র, কন্যা, ভাই, বোন, সবাই করতে পারে, কিন্তু নর্মালি জেনারেলি কারা করে? রান্নাঘরে মাকে সাহায্য করে কন্যা। সঠিক উত্তরটি হলো কন্যা। নেক্সট কোশ্চেন, শিশুর প্রথম শিক্ষক হলেন, এটি খুব সহজ কোশ্চেন, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টেটে এটি কমন পেতেই পারো, মানে এতটাই ইম্পর্টেন্ট। শিশুর প্রথম শিক্ষক হলেন পিতা, মাতা, গৃহশিক্ষক, শিক্ষক, মাতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আবারও বলছি, শিশুর প্রথম শিক্ষক হলেন মাতা। নেক্সট, নিচের কোনটি বিদ্যালয়ে আবশ্যিক পাঠ্য বিষয়? খেলাধুলা, মিড ডে মিল, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবকটি। মিড ডে মিলের জন্য আলাদা পাঠ্য বিষয় নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা আলাদা পাঠ্য বিষয় নয়, খেলাধুলা আবশ্যিক পাঠ্য বিষয়। শিশুকেন্দ্রিক শিক্ষা অনুযায়ী আবশ্যিক পাঠ্য বিষয় হলো খেলাধুলা। নেক্সট, কাজ ইকুয়ালস টু দায়িত্ব হলে খেলা ইকুয়ালস টু কী হবে? দায়িত্বের মধ্যে আনন্দ, আনন্দের মধ্যে দায়িত্ব, এক এবং দুই উভয় কোনোটি নয়। দেখো, কাজ ইকুয়ালস টু দায়িত্ব এবং কর্তব্য, কাজ ইকুয়ালস টু দায়িত্ব এবং কর্তব্যকে বোঝায়, এবং খেলা ইকুয়ালস টু হলো আনন্দের মধ্যে দায়িত্ব। দায়িত্বের মধ্যে আনন্দ না, খেলাটা হলো আনন্দ, প্রথমে আনন্দ এবং তার মধ্যে দিয়ে দায়িত্ব পালন। ওকে, আবারও বলছি, কাজ ইকুয়ালস টু দায়িত্ব হলে খেলা ইকুয়ালস টু আনন্দের মধ্যে দায়িত্ব। নেক্সট, মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীর সহজাত প্রবৃত্তি খেলার মাধ্যমে কাজ, কাজের মাধ্যমে খেলা, এক এবং দুই উভয় কোনোটি নয়। মানুষ ছাড়া বলা হয়েছে অন্যান্য প্রাণীর সহজাত প্রবৃত্তি হলো খেলার মাধ্যমে কাজ। ওকে, একটু আগেই দেখলাম আমরা উদাহরণ দিয়ে বাঘ, সিংহ, গরু, মানুষ, ওই কোশ্চেনটারই আমরা উদাহরণ দিয়ে একটু আগেই দেখলাম, আবারও রিপিট করছি, মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীর সহজাত প্রবৃত্তি হলো খেলার মাধ্যমে কাজ। ওকে, নেক্সট, শিশুর বিকাশে সাহায্য করে শরীরচর্চা, পড়াশোনা, খেলাধুলা, ভ্রমণ। শিশুর বিকাশে সাহায্য করে খেলাধুলা। ওকে, নেক্সট, নিচের কোনটি খেলার মাধ্যমে সাফল্যের উদাহরণ? সুনিতা উইলিয়াম, বারাক ওবামা, সচিন টেন্ডুলকর, কোনোটি নয়। বুঝতেই পারছো, সুনিতা উইলিয়াম অ্যাস্ট্রোনট, বারাক ওবামা আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট,
খেলার মাধ্যমে সাফল্যের উদাহরণ সচিন টেন্ডুলকার, সবাই জানো। সঠিক উত্তরটি হলো সচিন টেন্ডুলকার। এই হলো তোমাদের কাজ এবং খেলা থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার যেটি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডসদের সাথে এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে পরবর্তী এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ।